আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গিজারটা 20 লিটারের পানির গিজার। এটা 2000 ওয়াট বিদ্যুৎ খায়। এটা খুব সুন্দর কাজ করছে। এটা আজকে আমি আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গিজারটা 20 লিটারের পানির গিজার। এটা 2000 ওয়াট বিদ্যুৎ খায়। এটা খুব সুন্দর কাজ করছে। এটা আজকে আমি ইনস্টল করলাম। আশা করি আপনারা এই ধরনের গিজার ব্যবহার করবেন। এটা 2000 ওয়াট বিদ্যুৎ খায়। অবশ্যই ডিপি সুইচের মাধ্যমে এটি সেটিং করবেন। আর গরম পানি তো পাচ্ছেনই। গিজার সব সময় ফল ছাদের উপর থাকা উচিত, হাতের কাছে থাকা উচিত না।